রংপুরে 15 দিনের বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা শুরু হয়েছে। জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের আয়োজনে জেলা স্কুল মাঠে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন স্থানীয় সরকার পরিচালক আবু জাফর। জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা করেন রংপুর 5 আসনের সাংসদ গোলাম রব্বানী, পুলিশ সুপার মোজাম্মেল হক, রংপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার সনাতন চক্রবর্তী এবং সামাজিক বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা নুরুল ইসলাম। ফলদ, বনজ, শোভাবর্ধনকারী এবং ইনডোর প্ল্যান্ট সহ বিভিন্ন প্রজাতির গাছের সমারোহ নিয়ে মেলায় 30টি নার্সারি অংশ নিয়েছে।